এভরিওয়ান আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো তালের বড়া। এটা কিন্তু খুবই সহজ, এটা সবাই পারে। তারপরে আমি যেভাবে বানাই আমি সেভাবে দেখানোর চেষ্টা করলাম। আমি এখানে প্রথমে তালের থেকে তাল রসটা বের করে নেব। এটা অবশ্যই আমার মা আমার জন্য পাঠিয়েছে। তারপর আমি এখানে নারিকেল, এটা কিন্তু অবশ্যই তালের বড়ার মধ্যে নারিকেল না দিলে ভালো লাগবে না। নারিকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর চালের গুঁড়া, এটা খুবই সামান্য উপকরণ রয়েছে। তারপর আমি এখানে তালের মধ্যে সামান্য পরিমাণ চিনি, নারিকেল আর চালের গুঁড়া দিয়ে আমি ভালো করে একটা ডো তৈরি করে নেব। তারপর আমি কড়াইতে পরিমাণ মতো তেল দেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি ছোট ছোট করে বড়া বানিয়ে তেলে ভেজে নেব। আমি এক এক করে সবগুলো বড়া এভাবে দিয়ে নেব। তারপর যখন 10 থেকে 15 মিনিট হয়ে যাবে তখন আমি একটা একটা করে উল্টিয়ে দেব। কারণ আমি এখানে একটা একটা করে না উল্টিয়ে দিলে সবগুলো একসাথে লেগে যাবে, তখন তালের বড়াটা খেতে ভালো লাগবে না। তারপর আমি এভাবে একটা একটা করে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। কারণ এটা কিন্তু যত লাল লাল করে ভাজা হবে ততটা কিন্তু খেতে ভালো মচমচে হবে। এভাবে কিন্তু আমি আধা ঘন্টা ভাজতে থাকবো। আমার এই যে কালারটা কিন্তু চলে আসতেছে, যতক্ষণ না কালার আসবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। কারণ যত ভাজি করব তত একদম মচমচে কেচমি হবে, তখন খেতেও ভালো লাগবে। এই যে আমার তালের কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে আসছে। তারপর আমি উঠিয়ে নেব। আমি সবগুলো উঠিয়ে নিলাম। এভাবে করে আমি তালের বড়া বানিয়ে, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকবেন। ধন্যবাদ।